তাহলে আমাদের হচ্ছে আজকে হেয়ারিং টেস্ট। হেয়ারিং টেস্ট কী জন্য করে? কানে শুনতে না পাও, কানে যদি না শুনেন তাহলে আপনি টেস্ট করবেন। শুনতে পাইলে তো টেস্ট করবেন, শুনতে পাইলে তো সুস্থ হবে। কানে যদি শুনতে সমস্যা হয় তাকে বলা হয় ডিফনেস, ঠিক আছে, ইম্পেয়ারমেন্ট অফ হেয়ারিং। শুনতে যদি সমস্যা হয় তাহলে আপনি এই হেয়ারিং টেস্ট করবেন। হেয়ারিং টেস্ট একটা মেশিনের সাহায্য করে আর একটা এই যন্ত্রের সাহায্য করে। এই যন্ত্রটার নাম হচ্ছে টিউনিং ফর্ক। টিউনিং ফর্ক এটা দিয়ে আমরা কম্পাঙ্ক তৈরি করবো, কম্পন সৃষ্টি করবো। এটা কম্পাঙ্কের একক কি? হার্জ। তাহলে এখানে আমাদের লাগে 512 কম্পাঙ্কের টিউনিং ফর্ক। 512 এর যদি নিচে হয় তাহলে কম্পন হইতেই থাকবে, আর যদি বেশি হয় তাহলে একটু স্থায়ী হয়ে বন্ধ হয়ে যাবে। তাহলে কিন্তু আমাদের এগুলি যে কতটুকু ঠিক আমরা জানি না, ঠিক আছে। এগুলি সরকার সাপ্লাই দিয়েছে, এগুলো রড দিয়ে বানাইতে তৈরি করে দিয়েছে। এখন এগুলো আসলে তো ঠিক এটা আমরা জানি না, এ কারণে সমস্যাও হয় কিছু। আমার এগুলো বানাই দিয়েছে, এগুলি নিজে হাতে বানাই দিয়েছে। এগুলি বাংলাদেশে তো ট্রেনিং ফর তৈরি করতে পারে না, কিন্তু তারা কী করছে, রড দিয়া এটার মোটামুটি সাইজ ঠিক আছে, কিন্তু এখন এটার মধ্যে কত কম্পাঙ্ক এটা লেখাও মুছে গেছে। ওগুলি হচ্ছে 256, ওদের হাতে যেগুলো দিচ্ছি 256, কিন্তু 512 একটাও। তাহলে আমাদের লাগে কোন সময় কত কম্পাঙ্ক লাগে? 512 কম্পাঙ্কের ট্রেনিং ফর্ক লাগে। তাহলে এটা দ্বারা আমরা দুইটা টেস্ট করতে পারবো, একটা হলো হেয়ারিং টেস্ট, আরেকটা হচ্ছে রিনিস টেস্ট, আরেকটা হচ্ছে ওয়াইভার টেস্ট। রিনিস টেস্ট আরেকটা হচ্ছে বইটা পড়লে তাই আরও ক্লিয়ার হবে। রিনিস টেস্ট আরেকটা হচ্ছে ওয়াইভার টেস্ট। প্রথমে আমরা আসি রিনিস টেস্ট। রিনিস টেস্ট হলে আপনার এখানে কী লাগবে? রুগী লাগবে। পরীক্ষার সময় রুগী ভাইবেন করি, পরীক্ষার সময় লাগবে কি? সাবজেক্ট। ব্লাড প্রেশার মাপতে যেরকম সাবজেক্ট লাগে, পরীক্ষার সময় কী লাগবে? আসে সাবজেক্ট লাগবে। তাহলে সাবজেক্ট বসাবেন। সাবজেক্ট বসার পরে সাবজেক্টের অনুমতি নেবেন, রেটিংস অ্যান্ড কনসেন্ট অফ দ্য সাবজেক্ট। এরপরে রুগীকে ইনস্ট্রাকশান দেবেন। রুগীকে কী দিতে হবে? ইনস্ট্রাকশান দিতে হবে। এই রিনিস টেস্টের ক্ষেত্রে ইনস্ট্রাকশান দেবেন যে আমি এই, যেহেতু সে মেডিকেল স্টুডেন্ট, সে বুঝবে আমি ট্রেনিং ফর আপনার কানের পিছনের ম্যাস্টয়েড বোনের ম্যাস্টয়েড প্রসেসে ধরবো। আর রুগী হলে তো এটা বুঝবে না, রুগীকে বলতে আমি কানের পিছনে ধরবো, ঠিক আছে। ম্যাস্টয়েড বোনের ম্যাস্টয়েড প্রসেস ধরবো কোনটা? বেজ লাগাই ধরবো। ধরলে আপনি শব্দ শুনবেন, যেহেতু আমি শব্দ তৈরি করে ওখানে দেবো, শব্দ শুনবেন। কিছুক্ষণ পরে আর শব্দ শুনবেন না, না শুনলে হাত তুলবেন। তখন আপনি কী করবেন? এবার প্রং নিয়ে আসবেন কানের সামনে। এতক্ষণ ছিল বেজ, এখন নিয়ে আসবেন প্রং। ভাইব্রেশন করছি আমি প্রং, ভাইব্রেশনটা কোনটা করছি? প্রং করছি। এটা হচ্ছে বেজ, এটা হচ্ছে স্টিল, আর এই দুটো হচ্ছে প্রং। PRON, প্রং, বেজ স্টিল প্রং। তাহলে এবার না শোনা আসে, হাত তুললে এটা কানের সামনে নিয়ে আসবে। কানের সামনে নিয়ে আসবে কত? 1 সেন্টিমিটারের কাছাকাছি এই প্রং নিয়ে আসবে। কিন্তু এই যে আপনি এখান থেকে এখানে আনবেন, তারপরে হাতে ধরবেন, এই মুহূর্তের সাথে এগুলিতে যাতে হাত না লাগে, প্রঙ্গে হাত লাগতে পারবে না। হাত লাগলে কম্পন বন্ধ হয়ে যাবে। কম্পন বন্ধ হইলে আপনার টেস্ট শেষ, কম্পনে নাই আর কি শুনবেন না। কানের পিছনে দিয়ে সামনে আনবেন, এইভাবে হাত না চালার সময় যেন এগুলিতে হাত না লাগে, ধরতে হবে এখানে। তাহলে যখন এখানে আসার পরে যদি সে শুনে তখন হাত তুলবে। তাহলে এটা ছিল আমার বোন কন্ডাকশন, আর এটা হচ্ছে এয়ার কন্ডাকশন। নর্মালি এখানে আনার পরে সে শুনবে, নর্মাল যদি হয় তাহলে এখানে আসার পরে কী করবে? শুনবে। তার মানে এয়ার কন্ডাকশন ইজ বেটার দ্যান বোন কন্ডাকশন। মানে বোন কন্ডাকশানে শোনা শেষ, কিন্তু এয়ার কন্ডাকশানে এখনও সে শুনে। ভাইব্রেশন কিন্তু একবারে, ভাইব্রেশন একবারে। এই কারণে তখন কি এয়ার কন্ডাকশন ইজ বেটার দ্যান বোন কন্ডাকশন। দিস ইজ রিনিস টেস্ট পজিটিভ। সেটা বলা হয় রিনিস টেস্ট পজিটিভ। অন্যান্য ক্ষেত্রে আমরা অ্যাবনর্মাল হলে পজিটিভ বলি। হেপাটাইটিস বি ভাইরাস আছে তাহলে কি পজিটিভ, না থাকলে নেগেটিভ। কিন্তু এক্ষেত্রে নর্মাল হলে পজিটিভ, এটা উল্টাটা। এক্ষেত্রে নর্মাল হলে এটাকে বলি আমরা রিনিস টেস্ট, যে লেখছে এটা সেইভাবেই লিখছে। রিনিস টেস্ট কি পজিটিভ। এখন এই পজিটিভ মানে নর্মাল, কিন্তু এখানে আনার পরে যদি না শুনে তাহলে সমস্যা আছে, তাহলে তার ডিপনেস থাকতে পারে।
এখন এই ডিপনেস এটা তো হলো রোগীর কথার উপরে নির্ভর করে। আপনার তো আর চোখে দেখা যায় না রোগীর কথা। রোগী হ্যাঁ আমি শুনছি, আমি শুনি নাই বলতে পারে একটা, তাহলে এখানে কী হওয়ার ফলস নেগেটিভ হওয়ার সম্ভাবনা আছে। ফলস নেগেটিভ মানে কি, ভুলে নেগেটিভ, আসলে সে পজিটিভ, মানে আসলে সে নর্মাল, তার সমস্যা নাই, কিন্তু সে বলতেছে যে সে শুনছে, শুনে নাই। তাহলে এটা কি ফলস নেগেটিভ হয়ে গেল না? ফলস নেগেটিভ। তাহলে ফলস নেগেটিভ হলে অথবা সত্যিকারে তার সমস্যা থাকলে তখন আমরা আরেকটা টেস্ট করি, এটা হচ্ছে ওয়েবার টেস্ট। ওয়েবার টেস্ট এয়ার রিলিজ টেস্টটা আমরা একই কানে, দুই কানেই আলাদাভাবে করতে হয়। রিলিজ টেস্টটা আমরা কী করি, একই কানের এয়ার কন্ডাকশন আর বোন কন্ডাকশন তুলনা করি, ঠিক না? দেখি আমরা এটা বোন কন্ডাকশন, এটা এয়ার কন্ডাকশন, এই এয়ার কন্ডাকশন আর বোন কন্ডাকশন তুলনা করি। আর ওয়েবার টেস্টে দুই কানের বোন কন্ডাকশন তুলনা করি। তখন ওয়েবার টেস্ট যখন শুরু করবো তখনও রুগীর অনুমতি নিব, নেওয়ার পরে তাকে ইনস্ট্রাকশন দেবো। ইনস্ট্রাকশন কী দিতে হবে এক্ষেত্রে, যে আমি যতটা আপনার ভার্টেক্স অফ স্কালে দেবো, কোফালের মাঝখানে দেবো, ঠিক আছে? দুই কান থেকে সমান, মাঝখানে ধরা মানে কি, দুই কান থেকে সমান দূরত্বে, দুই কান থেকে সমান দূরত্বে ধরবো। ধরার পরে আপনি খেয়াল করবেন যে দুই কানের সমানভাবে শুনেন কিনা, অথবা কম বেশি শুনেন কিনা, অথবা লাউডলি শুনেন কিনা। তিনটা ধাপ, দুই কানের সমান, অথবা কম বেশি, অথবা কোনো কানের লাউড। তখন আপনি এটাকে ভাইব্রেশন করে এখানে ধরবেন, ধরলে চুপ থাকতে হবে ওই সময়। আর রোমরা লাগবে সাইলেন্ট, এভাবে কথা ফ্যানের শব্দটা থাকলে আসার শব্দ বোঝা যায়। তখন সে যদি বলে যে আমি যেটুকু শুনছি দুই কানের সমান শুনছি, তাহলে কোনো সমস্যা নেই। আর যদি বলে যে এই কানে আমি আমাদের ডাক্তারকে তো আগে বলবেই যে তার কোন কানে সমস্যা। যদি অসুস্থ কানে সে জোরে শুনে, ভালো শুনে, তাহলে তার কন্ট্রাক্টিভ ডিফারেন্স। আর যদি অসুস্থ কান না হইয়া ভালো কানে লাউডলি শুনে, তাহলে তার নার্ভ ডিফারেন্স। যদি অসুস্থ কান, তার মনে করেন এই কান আপনার অসুস্থ, বাম কান, এখন ডাইন কানে যে সোজি লাউডলি শুনে, তাহলে তার নার্ভ ডিফারেন্স। নার্ভ ডিফারেন্স কি, ভালো কানে নার্ভ ডিফারেন্স, এই অসুস্থ কানের নার্ভ ডিফারেন্স, কিন্তু শব্দটা এই কানে শোনা যাবে না, শোনা যাবে ওই কানে। এটার কি একটা নাম আছে, আমার নামটা মনে আসছে, ঠিক আছে? এটা হচ্ছে নার্ভ। আর যদি এই কানে সে একটু জোরে শোনে, তাহলে কন্ট্রাক্টিভ ডিফারেন্স। আর দুই কানে যদি সমান শোনে, তাহলে নো ডিফারেন্স। তাহলে আমরা একটু দেখাই। তাহলে আমরা এই যে এটা উঁচা জায়গাটা, এটা ম্যাস্টার্ড বোন অ্যান্ড ম্যাস্টার্ড প্রসেস। তাহলে আমরা এটাকে ভাইব্রেশন করবো। আপনার এখানে ধরলে শব্দ শুনবেন, যখন শোনা বন্ধ হয়ে যাবে, ভাইব্রেশন না, যখন শব্দটা শুনে বন্ধ হয়ে যাবে তখন হাত তুলবেন। আবার কানের সামনে আসে যখন শুনবেন তখন হাত তুলবেন। না গেলে হাত তুলতে হবে, বুঝলেন? এখানে হ্যাঁ, আর এটা তো আপনার আমি ভাইব্রেশন করছি এখানে, এখান থেকে এটা নিয়ে এখানে, এবং কম্পন কিন্তু এখানে, কম্পন কিন্তু এখানে না, তাহলে সে একটু শোনার পরে আর শুনবে না, ঠিক আছে? তখন জন্য আসলে আমি এখানে নিয়ে আসছি, কিন্তু 1 সেন্টিমিটারের কাছাকাছি, এবং এটা প্রং, এটাই আমি ভাইব্রেশন করছি। তখন যে শুনছে, তার মানে কি তার এয়ার কন্ডাকশন ভালো, ছিল বোন কন্ডাকশন, আর এটা হলো এয়ার কন্ডাকশন। এখান থেকে নেওয়া আসার ভিতরে যে যাতে হাত না লাগে, তাহলে কম্পন বন্ধ হয়ে যাবে। কম্পন বন্ধ হওয়া মানে শব্দ বন্ধ হবে, ঠিক আছে? এভাবে একটা, এরপরে অন্য কাজ, একইভাবে অন্য কাজ। এটা হলো হেয়ারিং টেস্ট। আর ওয়েবার টেস্ট হচ্ছে আপনি খেয়াল করবেন দুই কানে সমানভাবে শোনেন কিনা, অথবা কোনো কানে কম বেশি শোনেন কিনা। এটা বলে আমি এটা ভাইব্রেশন করবো, ভাইব্রেশন করে হাতকেও এখানে যায়। শুনছেন কিছু? কিরকম শব্দ হয়, শব্দ বেশি, শব্দটা কিরকম?
টোন টোন এখন এটা নিয়ে আমি তো এখন সলিড শক্ত সারফেসে দিই পরীক্ষার সময় দেওয়া যাবে না পরীক্ষার সময় দিতে হবে একটাতে একটা একটা এভাবে না একটা একটা অথবা কাজ হবে না তাহলে ওটা তো ব্যাখ্যা তো বললাম ওদের কাছে 4টা আছে আরো একটা দিলাম আপনারা একটু প্র্যাকটিস করেন